হ্যালো, বাংলার ক্রিয়েশনে সকলকে স্বাগত। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপিটা হচ্ছে চিকেন কারি উইথ চিকেন কারির সঙ্গে আমি নান পুরি সার্ভ করেছি। দুটোর কম্বিনেশন দারুণ লাগবে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালোই লাগবে আশা করি। খেতে খুব সুন্দর হয়েছিল। যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা জলদি সাবস্ক্রাইব করে নিন, তাহলে নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন দেখতে থাকি আমি কি দিয়ে কিরমভাবে আমি বানাচ্ছি। প্রথমে আমি চিকেন কারিটা বানাবো, চিকেন কারির পরে আমি নান পুরিটা বানাবো। চিকেন কারিটা দারুণ খেতে হয়েছিল। আমার এখানে 1 কিলো চিকেন আছে। আমি কিন্তু চিকেন আমার এই চ্যানেলে প্রথমবার দিচ্ছি। আপনারা দেখবেন ভালোই লাগবে চিকেন কারিটা। এর আগে আমি মটনের অনেক রেসিপি দিয়েছি, তা আজকে আমি চিকেন কারিটা বানালাম। চিকেন কারিটা দিয়ে আমি নানপুরিটা খারাপ লাগবে না, সেই জন্য আমি এই দুটো কম্বিনেশন করেই করেছি। এখানে 1 কিলো চিকেনটাকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার আমি কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি কিন্তু খুব কম অয়েলে বানাবো, আপনারা দেখবেন লাস্ট অবধি বুঝতে পারবেন। এখানে আমি কড়ার মধ্যে 3 টেবিল চামচ তেল চাপিয়ে দিলাম। আর আলুটাকে আমি কিন্তু বয়েল করে নিয়েছি। আর চিকেনটাকে ভালো করে ওয়াশ করে ধুয়ে নিয়েছি, আর কেটে দোকান থেকেই নিয়ে এসেছি। আমি কিন্তু বাড়িতে কিছু কাটিনি। আর এইবার আমি চিকেনে আমি কিছু মাখাবো না, ম্যারিনেশনও কিছু করছি না। ডাইরেক্ট দেখুন আমি তেলের মধ্যে নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি চিকেনে একটু আমি একটা গোটা লেবুর রস দিয়ে রেখেছিলাম, আর কিছুই দিইনি। আর নুন আর হলুদটা আমি কড়ার মধ্যে দেওয়ার পরে এখানে আমি আলুগুলোকে একটু ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো কিন্তু বয়েল করা আছে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি চিকেনটা ভাজবো। এরপরে আমি কিন্তু কোনো তেল অ্যাড করিনি। ওই তেলের মধ্যেই আমি যে চিকেনগুলো আছে চিকেনগুলো আমি দিয়ে দিলাম। একটু ওলট পালট করে আমি হালকা লাল করে ভেজে নেব, পুরো ব্রাউন হবে না, হালকা লাল করে আমি ঢেকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব। চিকেনগুলো যদি আমি একটু আলাদা করে ভেজে নিই তাহলে তার টেস্টটা একটু অন্যরকম আসবে। আর আমি যদি কাঁচাটা ডাইরেক্ট একদম বানিয়ে দিই তাহলে কিন্তু তার টেস্টটা অন্যরকম আসবে। সেই জন্য আমি চিকেনগুলো আগে আলাদা করে একটু ভেজে নিলাম। চিকেনগুলো ভাজা হয়ে গেলে আমি ওই কড়াই থেকে তুলে আমি একটা অন্য পাত্রের মধ্যে রেখে দেবো। এবার সেম কড়াইয়ে এরপরে ওই সেম কড়ার মধ্যেই আমি 2 চামচ মতন অয়েল অ্যাড করে দিলাম। বেশি দিইনি, 2 চামচই দিয়েছি। এবার ওর মধ্যে 2টো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে আধেক করে দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ আমি গোটা জিরে দিলাম। আর কিছুই আমি এর মধ্যে ড্রাই প্যাসেজ অ্যাড করিনি। এবার আমি 3টে বড় সাইজের পেঁয়াজ চপ করে নিয়েছিলাম। 3টে পেঁয়াজ দেওয়ার পরে আমি পেঁয়াজগুলো ছোট ছোট করে চপ করে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে আমি এর মধ্যে 1.5 চামচ মতন টেবিল চামচের 1.5 চামচ চিনিটা অ্যাড করে দিয়েছি ক্যারামেলাইজ করার জন্য। আর তারপরে আমার এখানে প্রায় 8 কোয়া মতন রসুন, 2 ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা 6খানা আমি শিলে বেটে ডাইরেক্ট হাতে করে তুলে এর মধ্যে মশলাটার মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করছি। এরপরে আমি এর মধ্যে ড্রাই প্যাসেজ অ্যাড করে দেবো। আমি কিন্তু এখানে যতটা তাড়াতাড়ি দেখাচ্ছি ততটা তাড়াতাড়ি হয়নি, অনেকক্ষণ ধরে কমিয়ে আমি করেছি। এখানে আমি অনেক কেটে দিয়ে স্পিড বাড়িয়ে আমি আপনাদের দেখাচ্ছি, নাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি এমনিতেই ভিডিওটা বড় হয়ে গেছে, কিন্তু আমি যদি না কাটতাম অনেকে কেটে দিচ্ছি এবং স্পিড বাড়িয়ে দিয়েছি।
এবার আমি ভালো করে এই ড্রাই প্যাসেজ প্লাস হচ্ছে আদা রসুন সমস্ত পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে ভালো করে আমি কষছি। আদা রসুন আর কাঁচা লঙ্কার পরে আমি কিন্তু গোটা একটা টমেটো চপ করে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি ড্রাই প্যাসেজ এখানে দিয়েছি 3-4 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর 2 চামচ মতন জিরের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো। আর এরপরে আমি মাংসগুলো এর মধ্যে, ভাজা মাংসগুলো যেগুলো তুলে রেখেছিলাম সেগুলো পরে অ্যাড করে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ কষে নিতে হবে, অনেকক্ষণ কষতে হবে, কমিয়ে বাড়িয়ে ঢাকা দিয়ে। তারপরে আমি বেশ কিছুটা 2-3 চামচ কাসুরি মেথি একটু হচ্ছে হাতের মধ্যে গুঁড়ো করে এর মধ্যে ছড়িয়ে দিলাম। ঢাকনাটা খোলার পরে দেখুন এর মধ্যে কতটা জল বেরিয়ে যাবে। জল কিন্তু আমি একটুকু অ্যাড করিনি, আর লাস্ট অবধি করবও না। এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে আমি 200 থেকে 250 টক দই আমি বাটির মধ্যে করে, ওর মধ্যে কোনো জল আমি অ্যাড করিনি। টক দইটাকে একটু চামচে করে নেড়ে নিয়ে আমি এই কড়ার মধ্যে, মাংসটার মধ্যে ঢেলে দিলাম। টক দইয়ের জলটা আমি এরপরে দইয়ের উপরে আমি 1 চামচ মতন হলুদ অ্যাড করে দিলাম, এতে কালারটা একটু অন্যরকম আসবে। এবার ভালো করে কষতে থাকলাম, সুন্দর করে আবারও কষতে হবে, এটা শুধু কষার ওপরেই নির্ভর করছে। মাংসটা আবারও ভালো করে কষে নিচ্ছি। এবার কষা হয়ে গেলেই দেখুন দইটা দিয়েছি, এবার ঢাকা দিয়ে একটু রেখে দেবো। যেই ঢাকনাটা খুলবো তখনই এটা জল ছেড়ে দেবে, অনেকটাই জল বেরিয়ে যাবে, আর আমার এই জলেতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি এটা কমিয়ে দিয়ে অনেকক্ষণই রেখে দেবো, এতে আমার মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, আর এটার টেস্ট অন্যরকম আসবে একটু খেতে। কারণ বাইরের কোনো জল এর মধ্যে অ্যাড করিনি, এই দইয়ের যা জল আর মাংসের এই ভেতরকার যা জলটা, এর মধ্যে থেকেই মাংসটা রান্না হয়ে যাবে। দেখতে থাকুন, মাংসটা রান্না হয়ে গেলে আমি নানপুরির বেসিক ইয়েটা দেখাবো। আমি এখানে একদম বেসিকভাবে রান্না দেখাচ্ছি যাতে সকলের সুবিধা হবে। আমি যেগুলো কেটে দিয়েছি সেগুলো অনেকক্ষণ ফোটানো ছিল, যেমন মাংসটা ঢাকা দিয়ে ফুটছে বা কিছু, কোনো জিনিস আমি কিন্তু কেটে দিইনি, সমস্ত কিছুই এখানে অ্যাড করা আছে। আপনারা দেখলে খুব সুন্দরভাবে এটা ভালোই। এই রান্নার আগে আমি অনেক আগে মটন কারি বা মটন কিমা কারি অনেক রেসিপি দিয়েছি, ওগুলো একটু গিয়ে দেখে নেবেন পেছনের দিকে। এবং মটন বিরিয়ানি অনেক কিছুই দেওয়া আছে। এটা হচ্ছে চিকেন, আর এইটা হচ্ছে চিকেন কষা বা চিকেন কারি। এই রেসিপিটাও খুব সুন্দরভাবেই আপনাদের সহজভাবেই দেখিয়ে দিলাম। এবার আমার চিকেন কারিটা হয়ে গেছে, এবার আমি নানপুরিতে যাব। নানপুরির জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 2 চামচ মতন, বড় চামচের 2 চামচ, এটা টেবিল চামচ নয়, টেবিল চামচ এটা, এই চামচের আমি হচ্ছে 2 চামচ ইস্ট মতন এই হচ্ছে বোলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে 1 কাপ মতন গরম জল অ্যাড করলাম, আর গরম জলের পরে 2 চামচ মতন আমি চিনি অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে এটাকে আমি চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে নেব। এরপরে আমি একটা হচ্ছে মেজারমেন্ট কাপ দেখাচ্ছি, যে কাপটাতে হচ্ছে আমি 2 কাপ মতন ময়দা এর মধ্যে অ্যাড করব। 2 কাপ ময়দা কিন্তু 500 গ্রাম হবে, 1 কাপে 250 গ্রাম হবে, ওজনে 250 গ্রাম, 2 কাপে 500 গ্রাম ময়দা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাপটা। এবার আমি এটাকেও ভালো করে চামচের সাহায্যে প্রথমে নেড়ে নেবো, আর তারপরে হাত দিয়ে মাখবো। চামচের সাহায্যে নেড়ে আমি হালকা হালকা গরম জল অ্যাড করব। প্রথমে আমি নেড়ে এর মধ্যে মিশিয়ে নেবো সুন্দর করে, আর তারপরে হচ্ছে হাত দিয়ে ভালো করে মেখে নেবো। এরপরে হাতের সাহায্যে ভালো করে মাখার পরে আমি এটাকে 1 ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো।
একটু গরম জায়গায় রাখতে হবে এটাকে সুন্দর করে। তারপরে আমি 1 ঘন্টা পরে আমি ফেরত আসবো, আর এর মধ্যে আমি অয়েল দিয়ে দিয়েছি। হাতের উপরে অয়েল নিয়ে আমি ভালো করে এই ময়দাটার মধ্যে লাগিয়ে নিয়েছি, এবং পরেও আমি একটু একটু করে অয়েল দিয়ে দিয়েছি। আমি 1 ঘন্টা পরে ফেরত এলাম। 1 ঘন্টা পরে এটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। কীরকম ফুলে গেছে দেখুন, একদম। আবারও এটাকে হাতের সাহায্যে ভালো করে আরেকটু মেখে নেবো, মানে এদিক থেকে ওদিক ওপর নিচে করে ভালো করে একটু মেখে নেবো। আর এই অল্প অল্প করেই এর মধ্যে তেল দিতে থাকবো, দিয়ে এটাকে আমি ভালো করে এরপর এটাকে আমি বেলুন চাকিতে বেলছি না, আমি এটাকে কিছুটা অংশ নিয়ে আমি আমার প্ল্যাটফর্মে যেখানে আমি রান্না করি তার পাশেই আমি কিছুটা অংশ নিয়ে ভালো করে ময়দার সাহায্যে একটুখানি ওটাকে মেখে নিলাম। তারপরে আমি বেলুনের সাহায্যে ওটাকে সুন্দর করে বেলে নেব। নিয়ে আমি তেল ওদিকে চাপিয়ে দিয়েছি, আমার তেলটা ওদিকে গরম হচ্ছে। এবার তেলটা গরম হওয়ার পরে আমি ডাইরেক্ট এখান থেকে তুলে তেলে ভেজে নেব, নিয়ে আমি প্লেটে সার্ভ করে আপনাদের সামনে দেখাবো। নানপুরি যেহেতু একটু ফোলা ফোলা হয় এবং মোটা মোটা হয়, সেই জন্য এটা কিন্তু কোনো লুচির মতন হবে না, আর খেতেও খুব টেস্ট হয়, আর মাংসের সঙ্গে তো খেতে খুবই ভালো লাগে। এইভাবে আমি একটা একটা করে বেলে নিলাম, আর একটা একটা করে ভেজে আপনাদের সামনে প্লেটে নিয়ে একদম ফিরে আসছি। এখানে আমি বেলার সময় এবং ভাজার সময় স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ এখানে আমি অনেক কটাই নানপুরি ভেজেছি পুরো বাড়ির সকলের জন্য অল্প অল্প করে। আর এখানে আমি কিছু কিছু শ্যুট করেছি আপনাদের জন্য, আপনারা যাতে বুঝতে পারেন এবং শিখতে পারেন সেই হিসাব করে অল্প অল্প শ্যুট করেছি। আমি একদম প্লেটে তুলে ফেরত এসেছি। দারুণ খেতে হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছিল, বেশ সুন্দর মোটা মোটা। আপনারা এটা বানাবেন, বাড়িতে খাবেন। আমার যদি এই রেসিপিটা আপনাদের দুটো রেসিপিই ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, আমি যদি এরপরে আবার যদি কোনো রেসিপি আপলোড করি তাহলে সবার আগে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আমি আবার একটা নতুন রেসিপির সঙ্গে আপনাদের সামনে আসব। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওকে, থ্যাংক ইউ। আমি যখন আপনাদের সামনে মাংসটা দেখাচ্ছি তখন আমার মাংসটা অনেকটাই শেষের দিকে, কারণ সকলের আস্তে আস্তে খাওয়া হয়ে যাচ্ছিল, এবং আমি গরম গরম ভাজছিলাম আর সকলকে সার্ভ করছিলাম। আর সকলের খাওয়া হয়ে গেছে তখনই মাংসটা গামলাটা আপনাদের দেখিয়েছি। আর ওরা সবাই গরম গরম খেয়েছিল। গরম গরম মাংসর সঙ্গে গরম গরম নানপুরি দারুণ টেস্ট হয়েছিল। আপনারাও করবেন, একবার করে বানিয়ে খাবেন, তারপরে আমাকে কমেন্টে শেয়ার করবেন যে কেমন হয়েছিল। ওকে, আমি কিন্তু আমার নিজের তালিকায় নানপুরিগুলো একটু বড় বড়ই করেছিলাম, খেতেও ভালো হয়েছিল, সুন্দর হয়েছিল, খাস্তাও হয়েছিল। আর বানান কিন্তু এটা খারাপ হয়নি, খুব বড় তা নয়, বেশ ভালোই লাগছিল। আর সমস্ত কিছু ভাজার ওপর নির্ভর করে, মাখার ওপরে বেসিক জিনিস ভালো হলে খেতেও টেস্ট হয়। নানপুরির ময়দাটা একটু নরম করে মাখবেন, তাহলে কিন্তু একদম নরম হবে। আর মাংসটায় বেশ কষা কষা করবেন, তাহলে নানপুরির সঙ্গে টেস্টটা ভালো লাগবে। এখানে সমস্ত কিছুই ভাজাটা একটু লাল লাল করে ব্রাউন করে করবেন, তাহলে কিন্তু যেমন পেঁয়াজটা একটু ব্রাউন হবে, বেশ লাল হবে, তারপরে আদা রসুনটা পেস্টটা দেওয়ার পরেও একটু বেশ সুন্দর ভাজা ভাজা হবে।
অল্প অল্প করে টমেটোটা দেওয়ার পরেও কষা কষা হবে। এইভাবে মানে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেড়ে কষতে কষতে করবেন, বেশ সুন্দর, তাহলে টেস্টটা ভালো আসবে। আর চিনিটা দিলে কি হয়, ক্যারামেলাইজ হয়, প্লাস টেস্ট আসে, ব্যালেন্সটা ভালো থাকে। ওকে।